আজকে প্রথম একটা নতুন একটা ইয়া দেখতেছি গরুকে দহন করার জন্য। ঠিক আছে, এটা কি বলে এটাকে? ফাটক ফাটক। গরু পালন করছেন, আবার ছাগল পালন করছেন, হাঁসও পালন করছেন, মুরগি পালন করছেন, বাদ আর কিছু রাখেন নাই। যাই হোক সারাদিন কাজ করে তো সেরকম ভাবে 15-20 বার আমি গলে ঢুকবো সারাদিনে। 15-20 বার মানে বেশি ধরতে গেলে ওই গরু পায়খানা করলে সাথে সাথে গরুর দুধ দিই এখন মোটামুটি প্রতিদিন প্রায় 1 কেজির উপরে দুধ লাগে। আর ওই রাখা হয় প্রতিদিন ওই বস্তার মধ্যে। বস্তার মধ্যে না? কিভাবে গরুর দুধ খাওয়ান? ওই যে ফিডার দিয়ে না মানুষের বাচ্চা। আচ্ছা, আপনার পরিচয় কিন্তু এখনো নেওয়া হয় নাই, পরিচয়টাকে বলেন। আমি রুহুল আমিন প্রধান। আপনার পেশাটা কি? আমার পেশা কৃষি, পাশাপাশি আমার ওই সার কীটনাশকের দোকান আছে, আর যে গরু ছাগল আছে এগুলো টুকটাক করতেছি। আচ্ছা আচ্ছা, খামারে আসলাম। কয়টা গরু কয়টা ছাগল আছে আপনার? ছাগল তো মাশাআল্লাহ মনে হয় 6-7টা আছে। 6-7টা আছে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ছোট বড় দিয়ে, আর গরু ছোট বড় দিয়ে 4টা আছে না? বাহ, সেটটা করছেন, সেটটা মোটামুটি অনেক সুন্দর করছেন, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক ভালো। তো সেটটা কি পরিকল্পনাভাবে করা হয়েছে নাকি? পরিকল্পিতভাবেই করা, আস্তে আস্তে হয়তো ছোট থেকে দেখি বড় করা যায় কিনা।
আপনারা এখন করতেছেন, এটা খুব ভালো লাগলো যে দেশি গরু পালন করতেছেন, ঠিক আছে, কিন্তু এখন বেশিরভাগ খামারে দেখা যাচ্ছে যে খামারে ঢুকলে দেশি গরুর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না কিন্তু এখন কিন্তু, ঠিক আছে, সব জার্সি, হলস্টাইন ফ্রিজিয়ান এগুলো দুধের উৎপাদন বাড়ানোর জন্য আপনার একটা গরু খাচ্ছে ঠিকই পরিমাণে কিন্তু খাচ্ছে, এটাও যে পরিমাণ খাবে আপনার হচ্ছে ওটাও সেই পরিমাণে খাবে, ঠিক আছে। তো দেখা যাচ্ছে যে আপনার টোটালি কিন্তু খরচ একই পড়তেছে। সেক্ষেত্রে আপনার একটা বকনা বছর কিনে যদি আপনি করতে চান, দুধ দহন করতে চান, পরে যখন গাভী হবে তখন দুধ দহন করতে যাবেন, তখন দেখা যাবে যে আপনার একটু পার্সেন্টেজ যেগুলো বেশি আছে ওগুলো একটু ভালো উন্নত জাতের গরুগুলো, সেক্ষেত্রে আপনার কি লাভের দিক দিয়ে একটু বেশি আসছে। অবশ্যই অবশ্যই অবশ্যই। রোগ মানে যেটা বেশি দেখা যায় সেটা হচ্ছে রোগটা, খোরা রোগটা আর কি, খোরা রোগটা, এই রোগটাই বেশিরভাগ দেখা যায়, তাছাড়া তেমন কোনো না। দেশি গরু আমরা তো মূলত দেশি গরু দিয়ে শুরু, দেশি গরু তেমন রোগ বলে খুবই কম হয়, আর এটাই হচ্ছে এরা একমাত্রই মানে বছরে বছরে একটা বাচ্চা দেয়, হ্যাঁ বছর বিয়ে নেই, আর দুধ যদিও কম হয় ওই বছরে বছরে একটা বাচ্চা দেয়, এতে লাভ হয় আর রোগ বালাই কম হয়। হ্যাঁ দেশি গরু আপনাদের এলাকায় তো মনে হয় মূলত সবাই দেশি গরুই বেশি পাবে। হ্যাঁ দেশি গরুই মানে শুরু হচ্ছে, সবাই আস্তে আস্তে বিষয়গুলো বুঝতে শিখতেছে এখন। এই তো আমি যেরকম শুরু করছি, আমি যে একটা দিয়ে শুরু করছি, আবার চিন্তা ভাবনা আবার একটা বাচ্চা আনবো আমি, ভালো বাচ্চা, হ্যাঁ এই যে জার্সি আনছি, এখন দেখি হলস্টাইন ফ্রিজিয়ান দেখি একটা আনা যায় কিনা, এরকম চিন্তা ভাবনা করছি, আমি অল্প দিনের মধ্যে আনবো। বুদ্ধি পরামর্শটা কিভাবে কি নিলেন? বিভিন্ন খামারিদের দেখতেছি, ওরা তো লাভবান হচ্ছে এইসব, হ্যাঁ ইউটিউব থেকে দেখতেছি, ইয়েতে দেখতেছি, ফেসবুকে দেখতেছি, এগুলা দেখা যাচ্ছে। তো মোটামুটি এখন ইউটিউব দেখার পরে কি যে গরুটা কেনা নাকি? হ্যাঁ এটা কেনা। আচ্ছা, এটা কত দিয়ে কেনা ছিল, কয় মাস আগে কেনা ছিল? এটা তো মাসখানেক আগে কেনা, মানে আনা দিয়ে আমি তালগাছি থেকে আনছি, 52,000 পড়ছে, আর ভাড়াটা দিয়ে 54,000, ভাড়াটা দিয়ে সব 54,000 টাকার মতো পড়ছে। হ্যাঁ মোটামুটি কি গরুটা কিনে তো ভালো লাগতেছে? হ্যাঁ ভালোই আছে, মোটামুটি সবারই পছন্দ। গরু তো ভুসি খোল, কাঁচা ঘাস, খড়। হ্যাঁ কোনটা খায় আপনি বেশি ভালো মনে করেন? কাঁচা ঘাসটাই মূলত গ্রামের ভিতরকার আর ছোটোখাটো এই বিষয় তো কাঁচা ঘাসটাই বেশি খাওয়ানো হয়, আর দানাদার খাবারগুলো আর কি টুকটাক দেই। ঘাস লাগাইছি আমার জমিতে, কতটুকু জমি? ওই 8 কাঠা জমির মতো লাগাইছি, আপাতত শুরু করছি আর কি। আপনার খামারি হলে আপনার দেখা যাচ্ছে যে একটা জমিতে ঘাস লাগাইতেই হবে, লাগবে আর কি। আচ্ছা, এটা তো দেশি গরু না? হ্যাঁ এটা দেশি। কি সার? হ্যাঁ সার বাচ্চা, বিক্রির উপযোগী এখনো হয়নি? না এখনো হয়নি। হ্যাঁ বাচ্চা, হ্যাঁ ওই যে ওইবার একটা বাচ্চা হয়েছে, প্রথম বাচ্চা, ওইবার একটা বাচ্চা হয়েছে। হ্যাঁ এই যে এটা তো তাহলে আপনার দুধ হচ্ছে কত? এটা 3.5 লিটার। যদি এখানে আপনি মনে করেন যদি 10 লিটার হইতো, 15 লিটার, সে তো অনেক ভালো হইতো, অবশ্যই অনেক ভালো হইতো। দুধের দামও কিন্তু মোটামুটি পাচ্ছেন আপনারা, যে পরিমাণ দুধের দামটা পান। আমাদের দেখা যায় সিরাজগঞ্জ, সাদতপুরের এলাকায় কিন্তু দুধের দাম আপনারা, আমরা কিন্তু এতটুকু পাই না কিন্তু, আপনারা অনেক তুলনামূলকভাবে কিন্তু অনেক ভালো পান। এখানে কয়টা গরু রাখা যাবে আপনার এখানে? এটা তো আমার গোড়া করা আছে 7টা, এখন আসলে 5টা গরু ভালোভাবে পালা যাবে। 5টা গরু নড়াচড়া করতে যাবে, যেহেতু আমরা মানুষ, আমরা ভালোভাবে থাকতে পছন্দ করি, ওদেরও ঠিক সেম, ঠিক বস্তু না, ওরা তো জীব, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তো আপনার এখানে মোটামুটি চারদিকে একদম আটকানো দেখতেছি, কারণটা কি? ভয়ে মানে বাইরে থেকে যাতে লোকজন না আসতে পারে ওই জন্য আটকে দেওয়া, সামনে তো আছে, খোলাই আছে। মোটামুটি গরুকে যত আবহাওয়া ভিতরে রাখবেন ততই ভালো। হ্যাঁ
আমাদের তো মানুষ, আমাদের শরীরে এখন শীত লাগতেছে, ঠিক আছে, এখন ততটা শীত নেই, তারপরে কিন্তু শীত লাগতেছে, কিন্তু আমাদের তুলনায় ওদের শীতটা কম লাগতেছে এখন। হ্যাঁ এটাই। আবার যখন গরমকাল হবে তখন গরমটা বেশি লাগবে। গরমটা কিন্তু বেশি লাগবে। হ্যাঁ এটাই। তো মোটামুটি খামারটা করে, গরু খামার করে তো মোটামুটি ভালো আছেন না? ভালো আছে। নেক্সটে কি পরিকল্পনা আরো আগানো? হ্যাঁ আগানোর। তাহলে আপনার এটা হচ্ছে দেখাশোনা মূলত মেইন কে? এটা আবার আমার স্ত্রী। আসো এদিকে আসো। আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো আছেন না? একটু অসুস্থ মনে হচ্ছে। কি খাবার দেখাশোনা করে করে অসুস্থ নাকি? এটাই বাসা? আপনি খাবার তো মোটামুটি আপনি দেখাশোনা করছেন নাকি? দেখাশোনা করে কিরকম লাগতেছে? এরকম কাজ কি বেশি মনে হচ্ছে? আপনার সংসারে তো দেখা যাচ্ছে অনেক কিছুই আপনি মেইনটেইন করেন, তো পাশাপাশি খামারটা কি বেশি ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে না? হয় তারপরে কিছু মনে হয় না। গরুকে ভালোবাসেন তো নাকি? হ্যাঁ, গরু ছাগল দুইটাকেই ভালোবাসে। কি কি আপনার বাড়িতে আছে কি কি বলুন? গরু আছে, ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে। গরু আছে, ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে না? কিছুই বাদ রাখেন নাই আপনি? হ্যাঁ, সবই আছে। সবই আছে না? হ্যাঁ। কাজের ফাঁকাফাঁকি মানে সারাক্ষণই আমি মানে যে গোবর ওঠা। আপনার গোয়ালের মধ্যে ঢুকেই তো বুঝতে পারছি যে গোয়াল পরিষ্কার প্রচুর। ঠিক আছে, সারাক্ষণই আমি মানে সারাদিনই পরিষ্কারের মধ্যেই থাকে। মানে আমি না সারাদিন পরিষ্কার করে তো সেরকম ভাবে 15-20 বার আমি গোয়ালে ঢুকবো সারাদিনে। 15-20 বার? মানে বেশি ধরতে গেলে ওই গরু পায়খানা করলে সাথে সাথে ওটা আউট করে দেবে। সেরকম ময়লা দেখতেছেন না মনে নেই। তো ময়লা দেখতেছেন আপনি। আচ্ছা, ছাগলের কি করতেছেন? ছাগলকে কি কি খাবার দিচ্ছেন? ছাগলের ঘাস খায়, ঘাস খায় না? লতা পাতা। আপনার কি মূলত মনে হয় মাঠেই খাওয়া ভাত, নাকি? হ্যাঁ, ভুসি ভাত এগুলাও খায়। তাহলে ছাগল কয়টা আছে এরকম? এরকম তো 7টা আছে বাড়িতে, আর বর্গা দেওয়া বাকি দেওয়া আছে। বাকি কয়টা দিয়েছেন? 2টা আছে। তাহলে আপনার টোটালি সব দাঁড়াচ্ছে কত ছাগল? এই 10-12টা। আপনি তো ফার্স্ট টাইম বললেন আমি তো একটা ছাগলকে করে নিয়ে রাখছিলাম, তো বললেন তার মা নাকি মারা গেছিল, তো মোটামুটি ওটা মূলত ওটা কোন কারণে মারা গেছিল? ওটা হচ্ছে বাচ্চা 2টা হওয়ার পরে তারপর আমি বুঝতে পারি নাই, কিন্তু ফুল একটু মানে ঠেকেছিল, আচ্ছা, ঠেকেছিল কিন্তু বুঝতে পারি নাই, সেই কারণেই মানে ছাগলটা মারা গেছে। এই কারণে মূলত হ্যাঁ মারা হ্যাঁ। গেছিল। আর এই যে এই ছাগলগুলো পালন করছেন মোটামুটি রোগ বালাই কিরকম? কোনটা না, রোগ বালাই বেশি নাই, কিন্তু ঠান্ডা না লাগে। গরু পালন করছেন, আবার ছাগল পালন করছেন, হাঁসও পালন করছেন, মুরগি পালন করছেন, বাদা কিছু রাখেন নাই, যাই হোক। তো মোটামুটি সব টোটালি পালন করে আপনাদের দুজনেরই তো সব ভালো লাগতেছে নাকি? এটা একটা বাড়তি একটা মোসে কামায়ের কিংবা বাড়তি একটা টাকার একটা উৎস। হ্যাঁ, কারণ ছেলে মেয়ে আছে, তাদের মানুষ করা লাগবে, একটা পরিকল্পিতভাবেই করা। হ্যাঁ, কষ্ট করেন, আল্লাহ তাআলা বলছেই তো কষ্ট করবেন ফল আমি দেব। এটাই আর কি। ঠিক আছে, গরুটা দুধ দহন করাটি দেখি আমি। আচ্ছা গরু আচ্ছা, তাহলে গরু তাহলে বাইরে তো নেবেন না? আচ্ছা, গরু তাহলে নিয়ে আসুন, বাইরে নিয়ে আসুন। তো গরু কি পাজি নাকি? মানে কি একা তো না দেখে না কি করে। পাজির জন্য এই অবস্থা না? দর্শক, আজকে প্রথম একটা নতুন একটা ইয়া দেখতেছি গরুকে দহন করার জন্য। ঠিক আছে, এটা কি বলে এটাকে? ফাটক। সব যেগুলো দুষ্ট করে সেগুলোর জন্য ফাটকের অবস্থা না? হ্যাঁ একদম কি উপরে একদম বেঁধে নিচ্ছেন না? বেঁধে নিচ্ছি, ও খালি লড়ে। নিচ দেবার কি লাঠি? হ্যাঁ, দেখি এই পাহাটা পাহাটা। তো দর্শক বন্ধুরা, দুষ্টু গরুর একদম দুধ দহন করার সঠিক পদ্ধতি দেখানোর সাথে সাথে এই খামারটাও দেখানোর কিন্তু আপনাদের আমি চেষ্টা করেছি। তো মোটামুটি কিন্তু একটা প্রান্তিক খামারি কীভাবে গরু পালন করছে, তার পাশাপাশি ছাগল কীভাবে পালন করছে, এবং এই দুষ্টু গরু দুধ দহন করছে কীভাবে, যেগুলো আপনারা বলেন যে আমাদের গরু লাথি মারে দুধ দহন করার সময়, তাহলে এগুলোকে দুধ দহন করবো কীভাবে, তাদের জন্য এই টেকনিকের দেখানোর চেষ্টা করলাম। আপনার এই ফাটকটা মোটামুটি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম। তো মোটামুটি আজকের এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
ধন্যবাদ। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জিহাদুল অফিসিয়াল চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।